নমস্কার বন্ধুরা, অপর্ণা রান্নাঘরের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ চলে এসেছি মিষ্টি কুমড়োর একটা রেসিপি নিয়ে। এটাকে মিষ্টি কুমড়ো ভাজা অথবা মিষ্টি কুমড়ো বটি অথবা মিষ্টি কুমড়োর ছেচকিও বলা যেতে পারে। ঝটপট এই রেসিপিটা আমি কিভাবে বানালাম চলুন দেখে নিই। তার জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম মিষ্টি কুমড়ো। খুব ভালোভাবে ধুয়ে লম্বা লম্বা করে আলু ভাজার মতো কেটে নিয়েছি। আবারও ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে একটা বাটিতে রেখেছি। অপর দিকে গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 5 টেবিল স্পুন সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছি। তেলের মধ্যে এবার দিয়ে দেব 1/2 টিস্পুন কালো জিরে। খুব ভালোভাবে তেলের সাথে কালো জিরেটাকে মিক্স করে নেব। এইবার দিয়ে দেব ছিঁড়ে নেওয়া 3টে শুকনো লঙ্কার টুকরো। এটা কিন্তু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। গরম ভাত ডালের সাথে অথবা রুটির সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। এইবার দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা মিষ্টি কুমড়ো। খুব ভালোভাবে সর্ষের তেল, কালো জিরে আর শুকনো লঙ্কার সাথে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু এই রেসিপিটাকে একদম জল ছাড়া রান্না করব। লাস্টের দিকে আমি 1/4 কাপ জল দেব। এতে দিয়ে দিলাম 1/2 টিস্পুন নুন আর দিয়ে দিলাম 1/2 টিস্পুন হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে নুন আর হলুদ গুঁড়োকেও কুচো করে কেটে নেওয়া মিষ্টি কুমড়োর সাথে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা যারা প্রথম থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। এইবার ঢাকনা দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে 15 মিনিট রান্না করব। 15 মিনিট পর ঢাকনা খুলে দেখুন কুমড়ো ভাজা বা কুমড়ো বটি বা কুমড়ো ছেচকি অলমোস্ট ডান। সেদ্ধ হয়ে গেছে, আবার কিন্তু তেলটাকেও অ্যাবজর্ব করে নিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর দিয়ে দেব এবার 1/4 কাপ ফুটন্ত গরম জল, যাতে মিষ্টি কুমড়োগুলো একদম ঘেটে না যায়। ঠান্ডা জল আমি কিন্তু ব্যবহার করলাম না। আর দিয়ে দেব 1.5 টিস্পুন চিনি। নুন চিনি ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার নোটিফিকেশান বা আপডেট কিন্তু আপনার কাছেই প্রথম পৌঁছবে। আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করলাম। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিয়েছি। কুমড়ো বটি বা কুমড়ো ছেচকি বা কুমড়ো ভাজা কিন্তু একদম তৈরি হয়ে গেছে সার্ভ করার জন্য। আমি পরিবেশন করে দিয়েছি। বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।